হ্যালো ফ্রেন্ড, নুসরাত ফার্নিচারে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের মধ্যে চলাম একটা নতুন ডিজাইনের মার্বেল খাট নিয়ে, যে খাটটাকে আমরা জুটি মার্বেল খাট বলে বলে থাকি। এই খাটটার মেইন আকর্ষণ হচ্ছে আপনার এই গোলাপগুলো। এই দেখুন, অসংখ্য গোলাপে ভরা এই খাটটা। মার্বেল, তার মধ্যে গোলাপ, বিটের মধ্যে সম্পূর্ণ কাজটা। গোলাপগুলো যেন দেখে মনে হচ্ছে একদম জীবন্ত গোলাপ। দেখুন গোলাপের কোয়ালিটিগুলো। তার মধ্যে বার্নিশটা হচ্ছে আপনার কাঠকালার বার্নিশ। কাঠকালার বার্নিশের মধ্যে চিটাগং আকাশি কাঠের এই খাটটি জুটি মার্বেল খাট। এই খাটটা আপনার সারা বাংলাদেশে জনপ্রিয়তা পাইছে। আর এই কাঠটার যে কাঠ আছে, এই কাঠটা হচ্ছে আপনার চিটাগং আকাশি 2 ইঞ্চি বোর্ডের উপরে করা। চিটাগং আকাশি কাঠের উপরে এই খাটটা করা হয়েছে। ভালো করে দেখলে বুঝতে পারবেন যে আসলে খাটের কাজের কোয়ালিটিটা। এই কাঠটা আপনার 45,000 টাকা, চিটাগং আকাশি কাঠ দিয়ে।